হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই রান্নাঘর। আজকে মা রান্না করতে চলেছে চিপস দিয়ে পরোটা। তো চলুন শুরু করা যাক। এখানে ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, চিপস আপনারা অন্য নিতে পারেন, আর ময়দা মেখে নিয়েছি। ডো থেকে লেচি কেটে নিয়ে বেলে ওর উপর থেকে চিপসটাকে গুঁড়ো গুঁড়ো করে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচিটাকেও দিয়ে দিলাম। এর ওপর থেকে লঙ্কার গুঁড়োটাকেও ছিটিয়ে দিলাম। পরোটাটাকে বেলে নেওয়া হয়ে গেছে, এখন অল্প তেল দিয়ে ছেঁকে নেব। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। থ্যাঙ্কস ফর ওয়াচিং।